হ্যালো গাইস, আমি তোমাদের এখানে নিয়ে আসছি ডিউটি ড্রাইভার পুলিশ। আর তোমরা দেখেছো আমি আগের পর্ব তৈরি করেছি। পুলিশ আমরা ধাক্কা দিছে আর আমি উল্টায় গেছি আর আমি বাস্টিট হয়ে গেছি। তো তোমরা কালকে যে এই ভিডিওটা দেখেছো বা আজকেও এই ভিডিওটা দেখেছো পার্ট 1-এর ভিডিও, আর আমি নিয়ে এসেছি পর্ব পার্ট 2-এর ভিডিও। আর কেউ একজন চেয়েছে, বেশি কথা না বলে চলো শুরু করা যাক। আমি অন্য গাড়ি নিব, এটা হইলো এই গাড়ি। আচ্ছা, আমরা লেভেল 1 আবার খেলবো। এই যে একটা সুন্দর গাড়ি নিয়েছি, এটার স্পিড কম আর আমার উল্টায় ফালাই দিল কেন লেগে। এনিওয়াইজ দেখি এই গাড়ির স্ট্রং কত। দেখা যায় না তো এই গাড়ি বেশি স্ট্রং, পুলিশের সাথে তো পারতেছে না। এটা তো একই হ্যান্ডেলিং ঘুরতেছে না, একই গাড়ি। দেখছো হ্যান্ডেলিং ঘুরতেছে না, একই গাড়িটা দেখছো। কি সুন্দর একটা গাড়ি আমরা বাস্টিট করাই দেবে। এই গাড়ি নিব না, লাল গাড়ি নেই। লাল গাড়ি দেখতে কেমন, দেখি এই গাড়ির কত শক্তি আছে। আর দেখো 3টা পুলিশ নিছি, দেখ ভাই পুলিশ আমার। আচ্ছা, আমি এটা বুঝি না যে পুলিশরা আমি কি করছি। পুলিশ শুধু শুধু আমরা লয়া মারে। জায়গাটা কত সুন্দর, দৌড়াদৌড়ি করি, আমার দেখতে দেয় না। এই পুলিশ কই গেল? আমার পিছে, আমার পিছে, ঠিক আছে। আচ্ছা, মানে একটু সতর্কভাবে খেলতে হবে, নাকি পুলিশ কোন দিক দিয়ে ধরে ফেলে উল্টায় দিবে। আর একজন তো নাকি আটকানোর ঢং করতেছিল একটা পুলিশ। আরে পুলিশের সমস্যা কি হয়েছে ভাই, বুঝাও। দেখা যাক এই ভাই, এই গাড়ির তো হ্যান্ডেলিং তো ঘুরতেছে বেশি। আর এই গাড়ি তো ঠিক আছে, মানে কি চলতেছে আর হ্যান্ডেলিং ঘুরতেছে, দেখো কত। আরে ভাই একটাও তো বাস্টিট হয় নাই, চলতেই আছে দেখো, একবারও বাস্টিট হয় নাই এই গাড়ি দিয়া। এই গাড়ি তো সুন্দর আছে বেশ। আটকা পড়ে গেলাম। ওরে ভাই, এইটা বেশি সুন্দর আছে গাড়িটা, গাড়িটা বেশি সুন্দর। দেখ এবার আটকে দিছে। জানো ওরা কতটা পুলিশরা প্ল্যানিং করে আমরা আটকায় উল্টায় তারপর বাস্টিট করে ফেলে। ওরা এমনটা করে কিছুক্ষণ ধর, কি জানি প্ল্যানিং করে কেমনে, সেটা তো দেখি যে আমার পিছা আসতেছে না। ওরে ভাই, তোমাদের বাপেও জীবনে ধরতে পারবো না আমাদের। ওয়াও, সেই আছে গাড়িটা, সেই। আরে দেখছো পুলিশ মনে করছে এই গাড়ি একটা চোর, সেটার জন্য পুলিশে মারছে। দুই পুলিশেরা মারামারি। আরে সমস্যা কি? কত জায়গাটা সুন্দর দেখতে চাইছিলাম, জায়গাটা কত সুন্দর। পুলিশ লইয়া আমরা মারে। দুই পুলিশ কই গেল? উল্টায় গেল। উল্টানো ভাঙা পুলিশের কাছে যাব না, গেলে আবার হঠাৎ করে ভুলে উল্টাই দিমু, তারপর আবার লয়ে আমরা মারবে। ইরে আল্লাহ, গাড়ির কি শব্দ নাকি জানি। গাড়ি তো সেই পাওয়ার আছে, আমার গাড়ির লাল গাড়িটির সেই পাওয়ার আছে।
যদি তোমরা না চাও তাহলে তোমরা পার্ট 2 দেখো না, আর যারা যারা পার্ট 2 চাও তারা দেখো, আর যারা যারা পার্ট 2 চাও না তারা দেখো না, কারণ কি একজন তো চাইছে পার্ট 2। যদি তোমরা না বলে থাকো পার্ট 2 এর কথা, দেখতে মন চাইলে দেখো না। দেখো কত সুন্দর একটা গাড়ি ভাই, দেখছো লাল গাড়িটা মারতে পারে সবকিছুতে মারতে পারে। ও সেই সেই সুন্দর ভাই। আচ্ছা আমার কাছে এখন লড়াই হইতেছে এক পুলিশের মারামারি হচ্ছে আমার কাছে, আর 2 পুলিশের, একটা নিচে একটা উপর উল্টায় ঝুলে আছে। আমি তোমাদের দেখাবো। আরে পুলিশটা উল্টায় না আমার মতন। এই তোর সমস্যা কি? আমরা বাস্টিট, আচ্ছা পুলিশের গায়ে লেগা থাকলে বাস্টিট হয়ে যায়। এখন আমার উল্টায় ফেলছে, ওই দেখছো প্ল্যানিং করছে। ও বেঁচে গেলাম। এই যে দেখছো একটা নিচে একটা উপর উল্টায় আছে। ও সেই রেকর্ডিং হচ্ছে আমার কাছে। শুধু মারে কিন্তু আমরা ধরতে পারে না, আটকাইতে পারে না। আরে পুলিশরা শুধু মারতে পারে কিন্তু কিছুই করতে পারে না, শুধু মারতে পারে আর ঘুষি দিতে পারে, আটকাইতে পারে না। আবার কিছু সময় আটকাইতে পারে। আর আবার পুলিশ মারতে পারে না, শুধু ঘুষি মার কেল দিকে ভাই, জানি না। দেখো ব্রেক, ওই তো কত সুন্দর একটি স্টাইল। এরে ভাই আমি কি করে দিলাম, আমি তো দেখি নাই আসলে। ওদের হেল্প করে দিলাম, দূর কেলেগা হেল্প করে দিল। ওরা তো একটাও হেল্প করে না, উল্টায় চাইলে আমি একবার উল্টায় চাইলে ওরা হেল্প করে না, আমি ওদেরকে হেল্প করতেছি কেলেগা। তাও কি ভালো হয়েছে, পুলিশ একটাও উল্টায় নেই, এমনি আছে। একটাও ধরতে পারে নাই। বাহ, এই গাড়ি নিয়ে তো সহজ হয়ে গেল। সহজ তোমাদের বাপেও জীবনে ধরতে পারবো না। লাল গাড়ি তো সেই কিন্তু পুলিশ আইসা আমরা উল্টায় দেয়। পুলিশ কি উল্টায় না কেন? এক পুলিশ উল্টায় না কেন? 2 পুলিশ তো ঠিকই উল্টাইছে। আর আবার পুলিশ উল্টায় না, শুধু ঘুষি মারে, আমরা আটকায় না। গাইস পুলিশ হচ্ছে জাউরা পোলাপান নাকি কি কইতাছি আমি, পুলিশ হচ্ছে ভালো। ওকে অনেকক্ষণ ধরে খেলতাছি এক পুলিশের সাথে, আর বোর লাগতেছে। আমরা 2 পুলিশের সাথে খেলি, কারণ লেভেল 2তে তো আমরা জিতছি, মানে 2 পুলিশেরা হারাইছি আর 1 পুলিশ বেঁচে আছে। দেখো এই যে এটা হচ্ছে সে 2 পুলিশ, যেটা আমি অন্য গাড়ি নিয়ে পারি নাই। এই 2 পুলিশের লড়াইতে আমি পারি নাকি? আরে ব্রেক করে কেন লেগা? এতক্ষণ তো ব্রেক করে নাই। আরে উল্টাইছে ভাই। ও দেখ, একটা পুলিশ উল্টাইলো, আমার সোজা হয়ে গেল। একটা পুলিশ উল্টাইছে, আমি দেখছি একটা পুলিশ উল্টাইছে। পুলিশ সমস্যা কি? আমরা মানুষ। জায়গাটা কত সুন্দর, আমারে দেখতে দাও না। জায়গা কত সুন্দর, সাদা সাদা নীল নীল আকাশ। আর এই পুলিশটা আয়া ঝামেলা কইরা দেয়। আচ্ছা যাই হোক, আমি বলতেছি এটা পুলিশের লড়াই,
ডিউটি ড্রাইভার পুলিশ, এর এটা কি পুলিশ, উল্টাই থাকো। ওকে, এই ভাই একটা পুলিশ কি উল্টাই গেছে নাকি? আমরা ধরতেছে না নাকি একদিক আয়া একটা পুলিশ টু উল্টে আমরা ভয় পাওয়া দিল। শোনের পথে পুলিশ পুলিশ আমার ভয় পাওয়া দিল। আমরা দেখাবি না যে আমি এখানে আসি। এই তো মনে করছি উল্টে গেল, একদিক দিয়ে এসে ভয় পাওয়া দিল। ওদের মাথায় বুদ্ধি থাকে না একটা, শুধু মার লয়া। আরে কিছু করছি এমনি চুপ হয়ে দাঁড়ায় থাক, সাইডেন টাইডেন হেডলাইট টাইট বন্ধ করে দেখ। আরে এমনি হয়ে থাক হয়েছে, ভালো একটা কাম হয়েছে গাইস, ভালো একটা কাম হয়েছে। দেখো একটা উল্টায় গেছে, এটা আমাদের জন্য সেফ। এই মারবি, এলে মার, কত মারবি লে মার। এই পুলিশ ঘুমায় গেছে নাকি? পুলিশ ঘুমায় গেছে, ঠিক আছে। তো দেখো কত সুন্দর, এই দুই পুলিশ উল্টে গেছে, শাস্তি পাইছে। এই লাল গাড়ি শাস্তি দিছে ওদের শাস্তি। দেখো কত সুন্দর একটা ফুটবলের ম্যাচের জায়গা, কিন্তু এটা সবুজ মাটি না, হলুদ মাটি নাকি সোনালি মাটি। ওকে গাইস, পুলিশ উল্টে গেছে। আর তোমরা পার্ট 3 চাইলে আমারে কমেন্টে বললো। আবার যদি আমি দেখি কমেন্ট বন্ধ থাকে, কমেন্টস আর টার্ন ইট অফ, তাহলে আমি কমিউনিটি পোস্টে লিখে দিব যে ডু ইউ ওয়ান্ট পার্ট 3। এনিওয়েজ পার্ট 3টা হলো এই যে লেভেল 3, এখানে 4টা পুলিশ থাকে। এটা নিয়ে অনেক বেশি মজা হবে। যদি তোমরা পার্ট 3 চাও আমার কমেন্টে বইলো। সো আজকে এটুকু পর্যন্ত এই ভিডিও বানাই। থ্যাংকস ফর ওয়াচিং, বাই।